একটা হলো ফুলের রস থেকে নেওয়া, একটা হলো ফুল বাদে পাতার রস থেকে নেওয়া, একটা হলো ফুল পাতা দোনোটা বাদে একটা পোকা ওর গায়ে থেকে ঘাম বের হয়, সেই ঘামের রসটা মৌমাছি খায়। এটা আমাদের দেশে তেমন নাই, এটাকে হানি জিউ হানি বলে। আর যেগুলো ফুলের রস থেকে হয়, আমি বিভিন্ন ফুলগুলোকে সংরক্ষণ করে রাখার ব্যবস্থা করেছি। যেমন একটা ধনিয়া পাতার ফুল, এরকম সুন্দরবনের ফুলগুলোকে আমি এটা হলো সুন্দরবনের একটা বুড়ি গাছ, বুড়ি, এটার ফুল এখান থেকে মধু হয়। এরকমভাবে এই যে কালীলতা, ওখানে যে গাছটা দেখছেন কালীলতা, সেটার ফুলের মধু এটা। এরকমভাবে এটা হলো আকন, এখন সুন্দরবনের যে গ্রামগুলো, ওই গ্রামগুলোতে এই ফুলগুলো, এখানেও মৌমাছি বসে। এই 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 ফুল বাদে পাতাতে রস থেকে যে মধুটা হয়, এটা হলো রাবার পাতার মধু, রাবারের মধু। এই জন্য আমরা এই মধুটার নাম দিয়েছি, এই মধুটার নাম বিশ্বের মধ্যে এক্সট্রা ফ্লোরাল হানি। এগুলো ফ্লোরাল হানি, এটা হলো এক্সট্রা ফ্লোরাল হানি। এটাতে প্রচুর ওষুধি গুণ থাকতে পারে। রাবার বাগানগুলোতে আমরা এখন আমাদের মৌমাছিগুলো বসিয়ে এই মধুটা সংগ্রহ করি। এটা সুস্বাদু। মৌমাছি কি ফুল ভিত্তিক মৌচাক করে? হ্যাঁ, ফুল ভিত্তিক মধু করে। রাবারের পাতা বললেন, বিভিন্ন ফুল থেকে কালেকশন করে। যখন ফুলে কোনো মধু পাবে না, তখন সে দেখবে অন্য কোনো সোর্স আছে কিনা, দেখবে মিষ্টির দোকানে মিষ্টির রস আছে কিনা, আম খেয়ে দিয়ে জ্যৈষ্ঠ মাসে আম খেয়ে দিয়ে আমরা যে আম ফেলে দিই, ওখানে রস আছে কিনা, দেখবে যে কোথায় যে রাবার পাতা, আমাদের বাংলাদেশে 3টা পাতা থেকে রস হয়, রাবার পাতা, মেস্তা পাতা, এই দুইটা থেকে আমাদের মধু হয়। শরীয়ত ফুলের মধ্যে একটা পাট গাছ লাগায়, যেটাকে মেস্তা পাট বলে, ওইখান থেকেও আমাদের রসটা মৌমাছির রস নেয়। আর রাবার পাতা থাকে, পেটিওলস, 3 পাতার সংযোগের স্থলে 1 ফোঁটা রস বের হয়, পিঁপড়া এবং মৌমাছির রসটা খায়। তা আমরা ওখানে মৌমাছি নিয়ে যাওয়ার কারণে ওখান থেকে আমরা সারপ্লাস মধু বের করে আনছি। তো আমি রাবারের চেয়ারম্যানের কাছে গত বছর আমরা অনেক দীর্ঘদিন এটা নিয়ে কাজ করছি, ওনাদেরকে বলেছি আপনাদের রাবার বাগানে যদি আমাদেরকে অনুমতি দেন, তাহলে আমরা ওখানে মৌমাছি বসালে আপনাদের কোনো ক্ষতি হবে না, কারণ আমরা রাবারের কস ব্যবহার করেন। আমরা ফুলের রস, পাতার রসটা যদি মধু করে ফেলতে পারি, আমাদের বাড়তি কিছু মধু তৈরি হবে। ওটা হলো লিচু ফুলের মধু।